আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কিভাবে নিজের নাম দিয়ে রিংটোন বানাবেন আনলিমিটেড। আপনার নাম, আপনার বউয়ের নাম, আপনার দাদার নাম, পোলাপানের নাম, এভরিথিং সব নাম দিয়ে, যে কোনো নাম দিয়ে আপনি রিংটোন তৈরি করতে পারবেন খুব সহজে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার আগে মানে খুব দরকার পড়বে আপনার ক্রোম ব্রাউজারটা, যদি না থাকে আপনি ডাউনলোড করে নেবেন। তো আমারটা চার্জ দেওয়াই আছে, তো চার্জ দেবেন মাই নেম রিংটোন মেকার। এটা চার্জ দেওয়ার পরে আই নেম রিংটোন মেকার 3 নাম্বারে যে অপশনটা আছে ওই অপশনটাতে যাবেন। যাওয়ার পরে একটু নিচে যাবেন, নিচে গিয়ে স্টেপ 1 এন্টার ইউর নেম, এখানে আপনার নাম লিখবেন। আমি আপনাকে জাস্ট স্যাম্পল দেখাই। আমার নামটা দিয়ে SRIDOY হৃদয়, আমার নামটা দিয়ে দেখাচ্ছি। দেখুন, প্লিজ পিক আপ দ্য কল। আচ্ছা, এটা থাক। আইফোন দেখুন, দেখুন রিংটোন তৈরি হয়েছে। Hridoy, please pick up the call. হৃদয় প্লিজ পিক আপ দ্য Hridoy, কল। please pick up the call. হৃদয় প্লিজ পিক আপ দ্য Hridoy, কল। please pick up the call. ওয়াও, অসাধারণ। আচ্ছা, তারপর এখানে রিংটোন হয়ে গেলে তারপর ডাউনলোড MP3 এখানে দিয়ে ডাউনলোড করবেন। এই যে ডাউনলোড হয়ে গেছে, দেখুন এই যে ডাউনলোড হয়ে গেছে দেখুন। হৃদয় প্লিজ পিক আপ দ্য কল MP3 ডাউনলোড হয়ে গেছে। তো আমি আরেকটা দেখাচ্ছি, নানি লেখা। ওইট, দেখুন আমি নানি লিখছি। তো এই যে দেখুন আমি নানি লিখলাম। এখানে স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3 পর্যন্ত আছে। জাস্ট বেশি কাজ নাই এটার মধ্যে। তো স্টেপ 1-এ আপনি লিখবেন আপনার নাম, যে নাম দিয়ে রিংটোন বানাবেন। তো স্টেপ 2-তে আছে রিংটোন। এখানে 1, 2, 3, 4, 5টা রিংটোন আছে। তো আপনার যেটা পছন্দ হয় সেটা দিবেন। আমি দিয়েছি সামওয়ান ইজ কলিং ইউ। আচ্ছা, ইউ হ্যাভ এ কল, এটাও দিতে পারবেন। আমি ইউ হ্যাভ এ কল এটা দিচ্ছি। তারপর স্টেপ 3 ফোন বিল আর কি। আপনার এখানে মানে রিংটোন বিল যেটা বাজে, এখানে ফোন বিল আছে, মেসেজ টোন আছে, রোমান্টিক আছে, টিপ মিউজিক আছে, অ্যালার্ম আছে, আইফোন রিংটোন আছে। সো আমি আইফোন রিংটোনটা দিয়ে দেখাচ্ছি। তো এর বেশি আপনার কোনো কাজ নেই। আমি এখন সেভ করব। দেখেন, সেভ হয়ে গেছে। এখন আমি প্লে করছি। Nani, you have a call. নানি ইউ হ্যাভ Nani, কল, you have a call. নানি ইউ হ্যাভ কল। ওয়াও, Nani, you have জোস, a call. অসাধারণ। ওকে, থ্যাংক ইউ বন্ধুরা, আশা করি বুঝতে